আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন ফানি মিউজিক আমরা কোথায় পাবো বা কিভাবে আমাদের ভিডিওতে ব্যবহার করব। সো সবার প্রথমে ফানি মিউজিক ব্যবহার করার কিন্তু সঠিক নিয়ম আপনাকে জানতে হবে, তারপরে কিন্তু ডাউনলোড করতে হবে। কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে কিংবা ওয়েবসাইট আছে, যে সমস্ত জায়গা থেকে কিন্তু আপনি কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারবেন, কিন্তু সে সমস্ত মিউজিক সেট করার পরে পলিসি ইস্যু অথবা কপিরাইট ক্লেম কিন্তু চলে আসে, যে কারণে কিন্তু আমরা অনেকেই ইচ্ছা মতো বা মন মতো মিউজিক আমাদের ভিডিওতে সেট করতে পারি না, যার কারণে অনেক সমস্যা কিন্তু পড়তে হয়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের আমি সঠিক নিয়মটা বলবো, এমনকি মিউজিকটা কিভাবে আপনারা ডাউনলোড করে ভিডিওতে সেট করবেন সেটা বলবো। সো বন্ধুরা, সবার প্রথমে মিউজিক ব্যবহারের সঠিক নিয়ম কিন্তু আপনাকে জানতে হবে। বলে রাখা ভালো, মিউজিক কিন্তু দুই প্রকার হয়, এটা হচ্ছে শর্ট মিউজিক, এটা হচ্ছে লং মিউজিক। অর্থাৎ কিছু কিছু ফানি সাউন্ড এফেক্ট আছে, সেগুলোকেও কিন্তু মিউজিক বলে, যেগুলো 5 থেকে 7 সেকেন্ড কি 15 সেকেন্ডের হয়। আর একগুলো আছে কিন্তু 3 মিনিট, 4 মিনিট কিংবা 5 মিনিট, তার বেশিও থাকতে পারে, 2-1 মিনিটেরও হতে পারে শর্ট এবং লং মিউজিক। আপনি যদি শর্ট মিউজিক ইউজ করে থাকেন, তাহলে সেটার সঠিক নিয়ম হচ্ছে আপনি ভিডিওর বিভিন্ন জায়গায় জায়গায় শর্ট মিউজিকগুলো সেট করবেন, যেমনটা ফানি ভিডিওর মাঝখানে যেমন সাউন্ড আপনারা ভিডিওতে শুনতে পাচ্ছেন, মানে মাঝে মধ্যে একটু আধটু করে আপনি সাউন্ড ইউজ করবেন। এই মিউজিকগুলো আপনি যদি ইউজ করেন, কোনো নিয়ম মেনটেন করতে হবে না। এই সমস্ত মিউজিক আপনি ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট ক্লেম অথবা স্ট্রাইক কেউ কিন্তু আপনাকে দেবে না, কারণ এই মিউজিকগুলো একদমই সামান্য ছোট্ট। এই মিউজিকের কারণে কিন্তু কেউ আপনাকে কপিরাইট ক্লেম দিবে না, কখনোই দিবে না। আরেকটা হচ্ছে লং মিউজিক, আপনারা ভিডিওতে শুনতে পাচ্ছেন হয়তোবা। ওকে, এই ধরনের মিউজিক আপনি চাইলে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওতে ইউজ করতে পারবেন। এখন এই মিউজিকগুলো আপনি কোথায় পাবেন? একদম কপিরাইট ফ্রিতে। সো এই মিউজিকগুলো নেওয়ার জন্য আমি আপনাদের দুইটা প্ল্যাটফর্ম দেখাবো, একটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার আর একটা হচ্ছে ইউটিউব। সো সবার প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আমি যদি এখানে সার্চ করে দেই ফানি মিউজিক কপিরাইট ফ্রি, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক কিওয়ার্ড কিন্তু আমাদের সাজেস্ট করা হচ্ছে। এখান থেকে যে কোনো একটা মিউজিকে আপনি কিন্তু ক্লিক করে দিতে পারেন, অথবা আমি যেটা সার্চ করেছি সেটাও সার্চ করতে পারেন, ফানি মিউজিক কপিরাইট ফ্রি, এটুকু লিখে সার্চ করলেও চলবে। আমি এটাকে জাস্ট সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ওয়েবসাইট কিন্তু চলে আসছে। এখান থেকে বিশ্বস্ত যে ওয়েবসাইটগুলো, তার মধ্যে হচ্ছে পিকজাবে। এখান থেকে পিকজাবে এই অ্যাপ্লিকেশনটি আপনারা আবার ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এই ওয়েবসাইটটার কিন্তু অ্যাপ্লিকেশনও আপনি পাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি যদি সার্চ করেন পিকজাবে, তাহলে কিন্তু একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, সেটাও ডাউনলোড করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। সেখান থেকে এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর সংখ্যক ফানি মিউজিক চলে আসছে। আমি যদি প্লে করে আপনাদের শোনাই তাহলে বুঝতে পারবেন। সেখানে বিভিন্ন ধরনের মিউজিক কিন্তু আপনি পাবেন। সবার প্রথমে আপনাকে কিন্তু মিউজিকের নাম জানতে হবে। যদি মিউজিকের নাম না জানেন, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন, কারণ মিউজিকের নাম যদি না জানেন, সঠিক মিউজিকটা কিন্তু কখনো খুঁজে পাবেন না। সো নাম বা সেই মিউজিকটা খুঁজে পাওয়ার জন্য আপনারা আরও একটা টিপস অ্যাপ্লাই করতে পারেন। আপনারা এখান থেকে গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে? এখান থেকে দেখুন আমি গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস সার্চ বলে একটি অপশন, এই ভয়েস সার্চের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সার্চ এ সং, এই সার্চ এ সঙের উপরে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি যে মিউজিকটা খুঁজছেন বা যে মিউজিকটা পছন্দ করছেন, সেই মিউজিকটা আপনি এই মোবাইলের সামনে বাজিয়ে দিবেন। সেটা হতে পারে যে কোনো ভিডিওর মধ্যে মিউজিক হচ্ছে, সেই ভিডিওটা আপনি এই মোবাইলে গিয়ে নিয়ে এসে জাস্ট বাজিয়ে দিলেন বা শোনালেই কিন্তু সেই মিউজিকটা আপনাকে খুঁজে বের করে দেবে। মিউজিকটার নাম কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে? এরকমভাবে কিন্তু মিউজিকের নাম খুঁজে বের করতে হবেন। সো এবারে আসুন ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে আপনারা কীভাবে মিউজিকগুলো নেবেন। সো ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন। ইউটিউবে আসার পরে আপনি এখানে সার্চ করে দেবেন সেম প্রসেসে ফানি, FUNNY, ফানি মিউজিক কপিরাইট ফ্রি, এটা লিখে আমি জাস্ট সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর আপনি শর্ট মিউজিক নাকি লং মিউজিক খুঁজছেন, এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি এখানে সার্চ করার লিখে দেন যে শর্টস, ঠিক আছে? শর্টস, এই যে দেখতে পাচ্ছেন এই শর্টস, এখানে একটা ভিডিও দেখেন আমাদের সামনে চলে আসছে। একটা ভিডিওর ভিতরে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, তার মধ্যে কিন্তু আবার 50 থেকে 60টা করে ফানি মিউজিক আছে ছোটো ছোটো শর্টসের জন্য। দেখুন, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার হবে। আরও একটা বিষয় হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে আপনি যখন মিউজিক সেট করবেন, দেখা যাচ্ছে ইউটিউবে আসার পরেও কিন্তু মিউজিক সেট করা যায়। সেটা কীভাবে? ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি যখন একটা ভিডিও এডিটস করবেন, অবশ্যই মিউজিক ছাড়া এডিটস করে নেবেন।
আপনি নিজের মতো করে এডিটস করবেন, ভয়েস ওভার করবেন, কিন্তু মিউজিকটা সেট করবেন না। সেক্ষেত্রে আপনি কী করবেন, ইউটিউবে আসার পরে ভিডিওটা যখন আপলোড করবেন প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন শর্টস কিংবা ভিডিও, লং ভিডিও বলেন কিংবা শর্ট ভিডিও বলেন, এখান থেকে আপনি একটা শর্ট ভিডিও নিয়ে নেবেন। আমি এখান থেকে শর্ট একটা ভিডিও নিয়ে নিচ্ছি। শর্ট ভিডিও নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাদের একটা মিউজিক আছে, বাট মিউজিকটা আমি আপনাদের সেট করে দেখাচ্ছি। ওপরে দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড বলে একটি অপশন, অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করে দেবেন। অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে টাইপের মিউজিক চান সেটা জাস্ট আপনি সার্চ করে দেবেন, যে টাইপের মিউজিক হোক। কোনো প্রকার ক্রেডিটস দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, জাস্ট শর্ট ভিডিওটা আপনি এখান থেকে সেট করে দিয়ে আপলোড করে দেবেন। আমি এখান থেকে খুঁজে দেখাচ্ছি ফানি, ওকে, ফানি দিকে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রচুর মিউজিক চলে আসছে। এটা যদি আপনার স্পেসিফিক সম্পূর্ণ ভিডিওতে ইউজ করতে মন চায় সেক্ষেত্রে আপনি করতে পারবেন, কিন্তু আমরা যখন ভিডিওগুলো এডিটস করি অনেক সময় দেখা যায় যে ভিডিওর বিভিন্ন পার্টে বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্লিপ বা এফেক্ট আমাদের ইউজ করতে হয়। যেমনটা ভিডিওর এমন একটা জায়গা বা এমন একটা আকর্ষণ যে জায়গাতে একটা ছোট্ট মিউজিকের প্রয়োজন, সেই মিউজিকটা জাস্ট আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে এডিটিং সফটওয়্যারে গিয়ে সেট করে দেবেন, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না, এর জন্য ক্রেডিটসও দিতে হবে না। ঠিক আছে, যে প্রসেসগুলো দেখালাম এই প্রসেসগুলো ফলো করে খুব সহজে কিন্তু আপনি ফানি মিউজিক ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যাই কিন্তু হবে না। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, যারা উপকৃত হয়েছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।